সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছি আমি মন পাগলা বসন্ত। আর এই জায়গাতে চলে আসছি আমরা ঘাটের সামনের দৃশ্য। ওদিকে যারা খালি ট্রলার ভাড়া কত? 100 টাকা। আবার ট্রলারও আছে, এখানে সব ব্যবস্থা আছে। এখানে খাবার ব্যবস্থা আছে, এখানে এপাশে ট্রলার আছে, এপাশে স্পিড বোট না, এপাশে স্পিড বোট না, এপাশে স্পিড বোট। এগুলো টিকিট কাউন্টার 250 টাকা প্লাস সাথে আরো 5 টাকা কিছু ভ্যাট নিল, জায়গাদের নিয়ম কারণ আছে তাই। এগুলো স্পিড বোটের ঘাট। বাহ ফাইন। তো সবচেয়ে ভালো লাগতেছে যে আমরা একদম সূর্য যখন যাচ্ছে একটা শট দেখেন, নাইস শট মাশাআল্লাহ। সূর্য আসলে একটা নাইস শট। আরে শট দেখেন, আরে না দেখার মতো শট দেখেন। পাইলট চলে গেল, আরে না আরে না আরে না। গুড গুড পাইলট, গুড হেভি শট হয়েছে। দেখেন আমাদের পাইলটের শট দেখালো আমাদের। সূর্য অস্ত যাচ্ছে দেখেন, এগুলো ক্লোজ করলে ভালো লাগবে কিনা দেখেন, দুটোই করতেছি। চলে গেল সূর্য অস্ত চলে গেল। আপনি কি শেষ প্যাসেঞ্জার ভাই? এই দুজনই শেষ না? মাশাআল্লাহ দেখেন আমাদের সব সামনে পাইলট। হ্যাঁ ভাই, আমরা কিন্তু বিদেশে যাচ্ছি না, আমার মনে করেন না আমরা মালয়েশিয়া যাচ্ছি বেড়াতে, তা কিন্তু না। 3-3-6 ওই যে এক যাবে না বা একজন যান, আসেন স্টার্ট দিলেন ভাই বসে। হ্যাঁ হ্যাঁ আপনি ও আচ্ছা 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 ঠিক আছে। আমাদের পাইলট বললেন যে আগে বসতে হবে, নিয়ম আগে আমাদের ছেড়ে দিলে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন সবাই হেফাজতে বসতে পারি। দর্শক বাই বাই আরিসা ঘাট। এটা হলো মেইন নদী না, পাশে কিন্তু আছে এটা কি বলে জানি, ফেরি ফেরিঘাট। ফেরি যেটা ট্রাক বাস সব চলে, আমরা কিন্তু ফেরিতে যাচ্ছি না, আমাদের পাইলট দ্বারা চালাচ্ছে। দেখেন পাইলট যাচ্ছে, সাথে আমরাও আসছি। দর্শক দেখেন, হ্যাঁ খুব একটা অভিজ্ঞতা আছে, যদিও রিস্ক, এটা ঠিক আছে, তারপরেও একটু ভালো লাগতেছে। কারণ হলো যে এই একদম এই মুহূর্তে একটু আগে দেখলেন যে বেলা অস্ত গেছে আর কি, এই টাইমটা অনেক সুন্দর লাগতেছে, দেখার মতো দৃশ্য। এখন রিস্ক নিলে তো একটু মজা নিলে তো একটু কষ্ট হবেই, এবং রিস্ক হবে, এটাই নিয়ম। দেখেন পিছনে কি অবস্থা। ওই দূর প্রান্তে দেখেন একটা ফেরি, সম্ভবত ওটার নগরবাড়ি যাচ্ছে, তাই না? নগরবাড়িতে কাজির হাট যায়, নগরবাড়িতে যায় না, কারণ নগরবাড়িতে পানি যায় না, পানি মানে পানি কম, যার জন্য ফেরিগুলো যায় না, ওই জন্য নাজিরহাট যায়। মানে এইটুকু হলো মেইন নদী, এরপরে মেইন নদী নাই। হ্যাঁ মোড় কোনটা? সামনে মোড় ভাই, একটু জানিক যান। হ্যাঁ ভাই আমরা ঠিক আছি তো, আমাদের পাইলট দেখা দিচ্ছে মানে কোন দিকে বেশি কোন দিকে কম, পাইলট স্পট আছে। বাইকটা আমাদের দেখায় মাঝে মধ্যে, নাহলে তো হয় না, তাই না? ও মজা লাগছে দর্শক,
যারা আসেন নাই শখ করে একদিন আসেন, যদি বুকের সাহস থাকে। ভালো লাগে। আর যদি বুকের সাহস না থাকে তাহলে আসেন না, তাই না? ভয় খাইলে আসার দরকার নাই। আর যদি এরকম ইয়ং হন দেখেন তাহলে আসেন, দেখেন। হ্যাঁ, তো দিনে হলে আর একটু ভালো লাগতো আলোয়, তাই না? তো না, এটাও কিন্তু আলাদা একটা মজা, এটাও একটা আলাদা মজা। দেখেন ঢেউ, ওই যে লঞ্চের ঢেউ আসতেছে, দেখেন একদম। দেখেন পানি ছিঁড়ে লাগছে। হ্যাঁ, আরে না, আরে লঞ্চ দেখেন, পিছনে বাইকগুলো দেখেন। ভাই মন খারাপ কেন ভাই? ও ফিলিংস নিচ্ছে ভাই, মন খারাপ না ভাই, ফিলিংস নিচ্ছে। দেখেন পিছনে ইঞ্জিন। আরে না, এই বাইক লাগাতো তো, এটা গান গান গান। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। হায় রে, হইছি আমি মন পাগলা বসন্তকালে। আমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। চলন্ত স্পিড বোটে আপনাদের গান শোনাতে পেরে আমি অতি আনন্দিত। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে এবং কথা হবে। সি ইউ এগেইন এন্ড ধন্যবাদ। সামনে কিন্তু আপনার হুজুর না দেখি, দোয়া করছেন? আলহামদুলিল্লাহ, হুজুর আছে সামনে। এইটুকু পাট দিলে ঝামেলা শেষ। এটা তাহলে মোহনা, এটা না? হ্যাঁ, এটা বোধহয় মোহনা। হ্যাঁ। এই জায়গায় সে 3 নদী এক জায়গায় হইছে। এই জায়গায় 3টা নদী এক জায়গায় হয়েছে। কোন কোন নদী হয়েছে বলেন তো? যমুনা, মেঘনা, পদ্মা এক জায়গায়। ও যমুনা, মেঘনা, পদ্মা এই একই জায়গায় হয়েছে না? ওই সাইডে কালা পানি আছে, কালো পানি। ওই পাশে কালো, কালো। ওই পাশটায় হ্যাঁ। ওই পাশটায় কালো, আর এই পাশটায় মানে বোঝা যায় যে কালো আর ইয়া, কিন্তু কার সাথে কারো মিক্স হয় না। ওই যে নৌকাটা যাচ্ছে না পিচ রোড, ওইখান দিয়ে কালো পানি না? ওর পরে, ওর পরে, উডের পরে না? ওই যে একটা স্পিড বোট দেখেন, ওই যে একটা পিচ বোট আছে। আসলে ক্লোজ করতে পারতেছি না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। তো যদি সন্ধ্যা না হয় তো দেখেন ওরা কিভাবে চলতেছে, দেখেন কত জোরে যাচ্ছে। ওই আর একটা, ওই আমাদের অনেক লংয়ে। আমরা প্রায় মেইন নদীরে পাড় দিছি মনে হয়, তাই না? আর সামনে আমার পাড় চলে আসছে। তাহলে এটা কি ইয়ার নদী পাড় দিলাম, যমুনা পাড় দিলাম না পদ্মা? হ্যাঁ, ও যমুনা পাড় দিলাম আমরা না? আর এটা যমুনা সেতু দিয়ে গেছে, এটা দিয়ে। এই তো আমরা চলে আসছি, মানে মেইন যমুনা পাড় দিলাম আমরা। এই যে পারে চলে আসছি, চরে চলে আসছি। ভাই দাঁড়াবো একটু, ভাই দাঁড়াবো একটু। চরে চলে আসছি, দেখেন। হ্যাঁ, মানে আমরা যে মেইন যেটা ছিল, মেইন যে যমুনার নদীটা, যমুনা পারে হওয়াটা একটু রিস্ক ছিল, কিন্তু এখন আমরা কিন্তু একদম পারে চলে আসছি। আল্লাহ দিলে এখন আমাদের রিস্কটা কেটে গেছে। ও দিনে হলে আরো ভালো লাগতো। ভাই আমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমরা বোধহয় মালয়েশিয়া থেকে মালয়েশিয়া যাচ্ছি পরে, আসলে কিন্তু তা যাচ্ছি না। হ্যাঁ ভাই, তাই মনে হয় না? মালয়েশিয়ার মাঝে দেখি আমরা টিভিতে। ও সুন্দর। এই হলো আমাদের অবস্থা, দেখেন। আসলে এটা অন্যরকম একটা ফিলিংস, যেটা আপনারা না আসলে বুঝবেন না। যে সন্ধ্যার টাইমে বেলা অস্ত যাওয়ার পরে স্পিড বোটে আমরা ভ্রমণটা, আমার মনে হয় একটা আনন্দদায়ক। এবং আমার মনে হয় যদি কারোর ইয়ে থাকে, আমার মনে হয় আমার
আবার একটা তৃপ্তি পেলাম যে আসলে আমি জার্নি করে আসছি অনেক। আমি কুমিল্লা গেছিলাম, ঢাকা, কিছু অনেকগুলো প্রোগ্রাম করে আসছি। তারপরে এই যে রিল্যাক্সটা, এটা একদম পয়সা দিয়ে কেনা যাবে না। আপনারা যারা আসেন মাঝে মধ্যে এই ট্যুরগুলো করবেন। দেখেন পিছনে কি স্রোত, পিছনের ঢেউ না দেখলে বুঝবেনই না আসলে কি। মধ্যে লোকজনও বাস করে, তাই না? খড়বাগান, হ্যাঁ, খড়বাগান চর। কি নাম? খড়বাগান, চর বাগান। খড়বাগান। খড়বাগান নাম, ওই গ্রামের নাম খড়বাগান। ও এখানে একটা গ্রাম আছে দেখেন, মানে এখানে চর হওয়ার পরে একটা গ্রাম তৈরি হয়েছে খড়বাগান নাম। ভাই বলতেছে খড়বাগান না? এই সেই গ্রাম খড়বাগান, বাংলাদেশে সবাই জানে এটা। এই সেই গ্রাম কি বললেন আপনার? এই সেই গ্রাম, হ্যাঁ। খড়বাগান, বাংলাদেশের সব লোকই কেন চেনে। কেন শিখবে কেন? এখানে আছে? এখানে অনেক কিছু থাকে। যেমন? এখানে মানে দেখার মতনই জিনিস। এই চরে চরে। এখানে আসার পথ রাস্তা কি? এখানে কি আমি- লঞ্চ আসা যায়? এই গ্রামে আসার রাস্তা কি? ট্রলারে আসা লাগে। আচ্ছা আচ্ছা। ট্রলার থেকে কাজীঘাট থেকে এটা কাজের হাট থেকে আসা যায়, নগরবাড়ি থেকে আসা যায়, অথবা এই আড়িসে থেকে আসা যায়। নিয়ে আসবেন না? ভাই একদিন আসতে হবে, এখানে চরে ঘুরতে হবে। ভাই বলছে ওই যে একটা ফেরি যাচ্ছে, আর এই জায়গাটা ফেরি যাচ্ছে। রাত হয়ে গেছে এখন। রাত বলতে আসলে গ্রাম অঞ্চলে রাত্রি হয়ে গেছে, কিন্তু আমরা নদীর ভিতরে বিধায় মনে হচ্ছে যে একটা আলো পাচ্ছি আমরা। চার্চ আগে যেত না, না? এ হলো ফেরিঘাট, যেটা আপনি বাস ট্রাক, হ্যাঁ ওই যে ফেরি দেখেন। যদি আমরা ঠিক মতো দেখাতে পারতেছি না, অন্ধকার। এই ঘাটটা নতুন হয়েছে না? দর্শক দেখেন, এই নদীতে কি স্রোত ছিল, একটা ভাগে দিতে দেখেন। এই যে আমরা চলে আসছি, মার্শাল্লাহ। কতক্ষণ লাগলো ভাই তাও আমাদের? কতক্ষণ লাগলো আসতে? 20-21 মিনিট লাগছে আমাদের। 20-21 মিনিট লাগলো। আমরা চলে আসছি, মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সুস্থভাবে সবাইকে নিয়ে আসছে। এটা হলো ঘাট, যদিও অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে। ভাই এখানে কটার মতো স্পিড বোট পাওয়া যায় ভাই? কটা থেকে কটা পর্যন্ত? ও মাগরিব আজান পর্যন্ত, তারপর পাওয়া যাবে না? না, ভোর 6টা থেকে ভোর 6টা থেকে আমরা 7টা ধরতে পারি। 7টা পর্যন্ত আপনারা আসতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে স্পিড বোট পাবেন না। পাবেন হয়তো ওই যে আপনি কি বলে ফেরিঘাট আছে, ফেরিঘাটতে পার হতে পারবেন। ফেরি ছাড়া কোনো ওয়ে না। আমরা চলে আসছি ভাই, সবাই দেখা শুনে ধীরে ধীরে নামতে হবে। আমরা নামলাম। এই যে সব নৌকার লোকজন, স্পিডের লোকজন বসে আছে। মোটামুটি রাত্রি হয়ে গেছে, এখন থেকে আল্লাহ বর্ষা আমরা ওখান থেকে কিছু পাই কিনা। অবশ্যই পাবো, কারণ এখানে অবশ্যই ব্যবস্থা আছে। হ্যাঁ, আমরা এখানে আসে আপনারা সিএনজি পাবেন, অ্যাভেলেবল সিএনজি আছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।